ওয়ালটন তাদের প্রোডাক্ট লাইনআপে আরও একটি নতুন জিনিস অ্যাড করেছে, সেটা হচ্ছে নেকব্যান্ড ইয়ারফোনস। এবং আমার হাতে এখন সেই প্রোডাক্টটি আছে, এটি হচ্ছে ওয়ালটন কোরাস। গত কয়েকদিন ধরে এটাকে আমার ডেইলি ড্রাইভার হিসেবে ইউজ করতে গিয়ে কিছু ইন্টারেস্টিং ফ্যাক্টস আমি খুঁজে পেয়েছি, যেগুলো আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সো প্রথমে প্রাইস নিয়ে কথা বলি। ওয়ালটন কোরাসের প্রাইস হচ্ছে 1450 টাকা। এই প্রাইসটা কিন্তু অনেক কম্পিটিটিভ, কারণ এই প্রেসেন্ট যে আরও অনেক ব্র্যান্ড আছে যারা নেকব্যান্ড বানায়, সো তাদের সাথে কম্পেয়ার করলে এইটা কেমন পারফর্ম করবে সেটাই বিষয়। সো আমি অলরেডি আনবক্স করে ফেলেছি। এটার বক্সের ভিতরে জাস্ট একটি ইউএসবি কেবল আছে, কিছু ডকুমেন্টস, আর হচ্ছে এই নেকব্যান্ড ইয়ারফোনস। সো এই নেকব্যান্ড ইয়ারফোনসের বিল্ড কোয়ালিটির কথা বললে আমরা প্রথমে নেকের সাইড যেটা আছে সেটার কথা বলি। সো এই বিল্ড কোয়ালিটিটা খুবই সলিড, প্লাস্টিক হলেও খুবই সুন্দর, এবং এটা কিন্তু খুব লুজ না বা খুব যে সহজে আপনি ব্যান্ড করতে পারবেন এরকম না, হালকা একটু টাফ। সো আপনি যখন এটা গলায় লাগাবেন তখন এটা সবসময় এই পজিশনেই থাকবে। কিছু নেকব্যান্ডস আমি দেখেছি যেগুলো একদমই লাইক ফ্লেক্সিবল, এগুলো একটু এদিক ওদিক হয়ে যায় নড়াচড়ার সাথে, বাট এটা ফ্রেমিংটা কিন্তু ঠিকঠাক করা আছে। অ্যান্ড দেন দুইটা ব্যাটারি প্যাক আছে এখানে, দেখতে পাচ্ছি দুই পাশে। আর এই পুরো নেকব্যান্ডের ওয়েট হচ্ছে 153 গ্রাম। সো খুব একটা হেভি না, গলায় দিয়ে রাখলে মাঝে মধ্যে আপনি ফিলই করবেন না যে কিছু একটা লাগিয়ে রেখেছেন। আর নেকব্যান্ডের সাথে এয়ারবাডসগুলোকে কানেক্ট করেছে যে কেবলগুলো, এগুলো কোয়ালিটি আমার কাছে অ্যাভারেজ মনে হয়েছে, খুব এক্সট্রাঅর্ডিনারি কিছু না। এবং এখানে যে কন্ট্রোল হাবটা আছে, যেখানে কলের একটি বাটন আছে, এবং এটাকে মাল্টিপারপাস বাটন বলা হয়। এটা পাওয়ার বাটন হিসেবে কাজ করে, আবার কল অ্যান্সার এবং রিজেক্ট হিসেবেও কাজ করে। সেই সাথে ভলিউম আপ ডাউন বাটন আছে। বাটনগুলো মোটামুটি ক্লিকি, এবং এখানেই একটি ইউএসবি পোর্ট আছে, যেটা হচ্ছে মাইক্রো ইউএসবি পোর্ট। নাও এই চয়েসটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি। এই পোর্টটা নেকব্যান্ডে যে ব্যাটারি ব্যাক আছে সেখানে দিতে পারতো, আই থিঙ্ক ওইখানে দিলে আরেকটু বেটার হতো। এইখানে মাইক্রো ইউএসবির জায়গায় ইউএসবি টাইপ সিটাও এক্সপেক্টেড ছিল, সো এই জায়গাটা খুব একটা ভালো লাগেনি আমার। আর এটাতে সিঙ্গেল মাইক্রোফোন আছে, যেটা এই কন্ট্রোল প্যানেলের জাস্ট ব্যাক সাইডে। এবার চলে আসি এয়ারবাডসগুলোতে। প্রথমে দেখতে পাচ্ছেন এগুলোতে প্রোটেক্টিভ উইং আছে, যেগুলো কানে ভালোভাবে ফিট হয়ে থাকতে সাহায্য করে। তবে এইগুলো রাবারি হওয়ার ফলে এটাতে ময়লা প্রচুর পরিমাণে অ্যাট্রাক্ট করে। সো যদি একটু ডাস্টি প্লেসে রাখেন তাহলে এটা কালো, কিন্তু ডাস্ট পরে হচ্ছে সাদা হয়ে যায়। এই জিনিসটা আমি ফেস করেছি। তবে কানে লাগালে খুবই কমফোর্টেবল এবং স্নাগে ফিলিং পাওয়া যায়। এই উইংগুলো বেশ শক্তভাবে লেগে থাকবে কানে। সো যদি এটা লাগিয়ে এক্সারসাইজ করেন, দৌড়দৌড়ি করেন, তাহলে কান থেকে খুলে পড়ে যাওয়ার সম্ভাবনা একদমই কম। তবে লাগানোর সময় একটু হ্যাসেল পোহাতে হয় এগুলোকে ঠিক জায়গাতে ফিট করার জন্য। আর এয়ারবাডসগুলোর বাইরের দিকে ওয়ালটনের লোগো আছে, এটা হচ্ছে মেটাল হাউজিং, সো মোটামুটি হেফটি একটা ওয়েট দেয়। তবে বিল্ড কোয়ালিটি আমার কাছে ভালো লেগেছে এই প্রাইসে। ইয়ার টিপসগুলোর কোয়ালিটি যদিও খুব একটা ভালো লাগেনি, অ্যাভারেজ কোয়ালিটির, এবং এই প্রাইস রেঞ্জে এর চাইতে বেটার এক্সপেক্টও করা উচিত না। বাই দ্য ওয়ে, বক্সের ভিতরে আরও 2 পেয়ার এক্সট্রা আছে। সো স্মল, মিডিয়াম এবং লার্জ 3 সাইজের আছে, এবং আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন আপনার কানের জন্য কোনটা ফিট হয়। আর এই ইয়ারবাডসগুলো ম্যাগনেটিক, এটা কিন্তু একটা প্লাস ফিচার, এবং আমি এটা খুবই এনজয় করি। যদিও আরও এক্সপেন্সিভ ইয়ারবাডসের মতো এই ম্যাগনেটটা অন অফ হিসেবে কাজ করে না। সো আপনি যখন এটাকে জোড়া দেবেন তখন এটা অন হবে না, খুললে অফ হবে না, এই ফিচারটা নাই। এবং আপনি যখন ইয়ারবাডসটাকে অফ করতে চাইবেন তখন এই পাওয়ার বাটনে প্রেস করে ধরে রেখে অফ করতে হবে, অন করতে হলেও সেমভাবে অন করতে হবে। এবার চলে আসি ওয়ালটন কোরাসের সবচেয়ে স্ট্রং ফিচার, সেটা হচ্ছে এটার ব্যাটারি ব্যাকআপ। সো ওয়ালটন ক্লেম করছে এটাতে আপ টু 24 আওয়ার্স পর্যন্ত প্লেব্যাক টাইম পাওয়া যাবে। সেটা অবভিয়াসলি 50% বা তার নিচে ভলিউম দিয়ে যদি শোনেন তাহলে হয়তো 23-24 আওয়ার্সের মতো পাবেন। কিন্তু আমার টেস্টে আরেকটু বেশি ভলিউম দিয়ে শোনার ফলে, পাশাপাশি কল ছিল, মুভিজ ছিল, বিভিন্ন ডিভাইসে আমি কানেক্ট করে দেখেছি, সেক্ষেত্রে আপনারা 16-17 ঘন্টা ইজিলি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। সো ব্যাটারি ব্যাকআপটা কিন্তু এই নেকব্যান্ড ইয়ারফোনসের একটা বড় স্ট্রং পয়েন্ট। এই প্রাইস রেঞ্জে খুব কমই দেখবেন এত লম্বা ব্যাটারি ব্যাকআপ। সো এই জন্য বিগ থামস আপ। এবার আসি এই ইয়ারফোনসের মাইক্রোফোনে। সো এটা মাইক্রোফোন কোয়ালিটি ভালো ছিল, কল করতে গেলে অপর পাশ থেকে বেশ ক্লিন শোনাচ্ছিল। যদিও খুব প্রাইসের তুলনায় এক্সট্রাঅর্ডিনারি বলবো না, বাট অবশ্যই অনেক ক্লিন ছিল। পাশাপাশি এটা ভালো রকমের নয়েজও ক্যান্সেল করতে পারে। সো খুব নয়েজি প্লেসে থেকে কাউকে যদি কল দেন তাহলে নয়েজের উপরে আপনার ভয়েসটা ক্লিনভাবে শোনা যাবে। অ্যান্ড ইউজুয়ালি নেকব্যান্ড ইয়ারফোনসগুলোতে মাইক্রোফোনের কোয়ালিটি ভালো থাকে, এবং এটাতেও সেমই ছিল। সো কল কোয়ালিটি বা মাইক্রোফোন কোয়ালিটি নিয়ে কোনো কমপ্লেন নেই। ফাইনালি চলে আসি সাউন্ড কোয়ালিটিতে। সোফার এই নেকব্যান্ড ইয়ারফোনসটা নিয়ে আমি যা বলেছি সব কিছুই আমার কাছে ভালো লেগেছে, এবং এটাকে ভালোর কাতারেই ফেলতে হবে কনসিডারিং দ্য প্রাইস। বাট এটার সাউন্ড কোয়ালিটিটা আমার কাছে অতটা ভালো লাগেনি। সাউন্ডটা খুব একটা ব্যালেন্সড ছিল না, একটু মাডি শোনাচ্ছিল, কারণ বেসটাকে একটু বুস্ট করতে গিয়ে বেসটাকে একটু বেশি ডমিনেটিং বানিয়ে ফেলছিল, যার ফলে হাই ফ্রিকোয়েন্সিটা অতটা ক্লিন ছিল না। ইনস্ট্রুমেন্ট সেপারেশনটা মোটামুটি ছিল, ভোকালটাও মোটামুটি মানে ক্লিয়ার, বাট বাজেটের কথা বিবেচনা করলে ওভারঅল সাউন্ড কোয়ালিটিটা আরেকটু বেটার হতে পারতো। আর ভিডিও প্লেব্যাকে এটাতে কোনো ডিলে আমি খেয়াল করিনি, তবে গেমিংয়ের জন্য এটা রিকমেন্ডেড থাকবে না, কারণ গেমিংয়ে ভালো রকমের ডিলে থাকবে। পাশাপাশি আরও কিছু ইনফরমেশন দিয়ে রাখি, এটাতে ব্লুটুথ 5 আছে, এবং বোথ অ্যান্ড্রয়েড এবং আইওএসে এটা সাপোর্ট করবে। সো ব্লুটুথ 5 হওয়ার ফলে কিন্তু কানেকশন স্পিড বেশ ভালো ছিল। এটা জাস্ট অন করার সাথে সাথে কানেক্ট হয়ে যাচ্ছিল। পেয়ারিং নিয়ে কোনো সমস্যা আমি ফেস করিনি, একদমই স্মুথ ছিল। তবে আরও ছোটোখাটো কিছু ইম্প্রুভমেন্টের কথা আমি
বলে দিই। ফর এক্সাম্পল এটার যে ভয়েসটা আছে কানে লাগিয়ে আপনি যখন অফ করবেন অন করবেন তখন যে ভয়েসটা আসে এইটাকে আরেকটু বেটার হতে পারতো বলে আমি মনে করি। এবং ভয়েসের যেই ওয়ার্ডগুলো ইউজ করে লাইক আমি যখন ফোন থেকে ডিসকানেক্ট করি তখন এটাতে বলে কানেকশন ফেইলড। নর্মালি আমরা কিন্তু শুনি যে ডিসকানেক্টেড, কিংবা এটাতে বলে হচ্ছে কানেকশন ফেইলড, এই যেটা অনেকটা এরর টাইপের বলে। সো আমার মনে হয় এই ভয়েসগুলোকেও একটু চেঞ্জ করে সঠিকটা দেওয়া উচিত। ফাইনালি যদি কনক্লুড করি তাহলে বলবো ওয়ালটন এগুলোতে একটা গুড এফোর্ট দিয়েছে, এক্সট্রাঅর্ডিনারি ব্যাটারি ব্যাকআপ, গুড বিল্ড কোয়ালিটি, লুক ওয়াইজও ঠিকঠাক আছে, বাট সাউন্ড কোয়ালিটি অতটা ভালো না। সো তাদের জন্য রিকমেন্ড থাকবে যারা এই জিনিসগুলোকে কনসিডার করেন, সাউন্ড কোয়ালিটি যাদের অ্যাভারেজ হলেও চলবে, অ্যাভারেজ বা বিলো অ্যাভারেজ হলেও চলবে, বাট যদি আপনি ভালো কোয়ালিটির সাউন্ড চান তাহলে আই হোপ ওয়ালটন এই কোরাসের সেকেন্ড কোনো ভার্সন রিলিজ করবে যেখানে এটা সাউন্ড কোয়ালিটিটা আরও বেটার হবে। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল দেন টেক কেয়ার, আসসালামু আলাইকুম।